আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে দেখাবো ফ্রিজ বোর্ড কানেকশন কিভাবে দিবেন অথবা 6 পিন সকেট কানেকশন কিভাবে দিবেন। তো ফার্স্টে আমাদের দেখুন এই তারে কিন্তু লাইন আছে, এখন আমাদের মেইন যে তারটা আছে এটাতে লাইন আছে, লাইনটা আমাদের অফ করে নিতে হবে, তাহলে কারেন্টের শর্ট খাওয়ার কোনো ভয় থাকবে না। দেখুন এখন কিন্তু আমাদের এখানে লাইন নাই, এখন আমরা নির্দ্বিধায় কাজটা করতে পারি। তো ফার্স্টে আমাদেরকে ফ্রিজের যে বোর্ডটা আছে এই বোর্ডটা নিতে হবে, এটা হলো সুইচ, অপর পাশে আমাদের কাজ করতে হবে। এখানে দেখুন এল অন একটা অপশন আছে, এইখানে আমাদের ওই লোক এল অন মানে আমাদের লাল তার, এইটা থেকে আমাদের এল এর লাইনটা যাবে, যেহেতু এল এ অটোমেটিক্যালি নিচ দিয়ে লাইনটা দেওয়া আছে মানে এই ভোটের ভিতরে, তাই এল এর উপরে একটা কাবার দেওয়া আছে। তো এল অনে আমরা যখন লাইনটা দিব তখন অটোমেটিক্যালি এল এ লাইনটা চলে যাবে। দেন এখানে দেখুন একটা আছে আপনার ওই যে এক্সট্রা যে তারটা দেয় সেটা, তারপরে এন, এটা হলো আমাদের কালো যে তারটা আছে সেটার লাইন। আর এইখানে আপনি যে এক্সট্রা একটা আর্থিং তার দেয়, এটা না দিলেও চলে, যদি আপনি চান দিয়ে দিতে পারেন, এটা অবশ্য দেওয়া লাগে না, সেটা আপনার উপরে ডিপেন্ড করবে। তো চলুন শুরু করি। তো ফার্স্টে আমাদের দেখুন তারে কিন্তু এইখানে আমাদের কালো আর একটা হলো যে কালারই হোক ওইটাই হলো আমাদের লাল কালার, আর একটা কালো কালার তার, ওইটাকে আমাদের লাল ধরে নিতে হবে। তো আমরা লাল তারের যে জায়গাটা আছে এল অন, এইটাকে আমরা এখানে সুন্দরভাবে যতটুকু পরিমাণ টাইট দেওয়া দরকার সে অনুযায়ী টাইট দিয়ে আমরা এটাকে লাগিয়ে দিব। আমাদের লাল তারটা লাগানো হয়ে গেলে দেন আমরা কালো তারটা সেমভাবে যতটুকু পরিমাণ টাইট দেওয়া প্রয়োজন আমাদের সে অনুযায়ী আমরা টাইট দিয়ে কালো তারটাকে লাগিয়ে দেব। সবসময় মনে রাখবেন এন মানে এন লেখা থাকবে যেখানে সেটা কালো তার, আর আমাদের এল লেখা থাকবে যেখানে সেটা হলো লাল তার। এইখানে দেখুন এল অনে আমরা সুইচে যখন কানেকশনটা দিব, কানেকশনটা দেওয়ার পরে যখন আমরা সুইচটা টিপবো তখন কিন্তু অটোমেটিক্যালি আমাদের এল এ লাইনটা চলে যাবে। তাই আমাদের এখানে এল এর উপরে কাভার দেওয়া আছে, কিছু কিছু ক্ষেত্রে আপনার এটা কিন্তু দেওয়া থাকে না, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি যে ওই বুটে আপনি কিভাবে কি করবেন। তো এটার কালো তারটা সুন্দরভাবে টাইট করে লাগিয়ে দেবেন। আর পাশে দেখুন আরেকটা ওই যে অপশন আছে তারের, ওইটা হলো আপনাদের আর্থিং, ওইটা একটা তার লাগিয়ে দেন তারপরে একটা রডের ভিতরে আর কি একটা তার পেঁচিয়ে মাটির নিচে যে রডটা গাড়ার পর আর্থিং দেয় সেই এক্সট্রা আর্থিংয়ের তার, ওইটা আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, সমস্যা নেই। এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ফ্রিজের বোর্ড অথবা 6 পিন বোর্ডের একটা কাজ দেখাই। এখানে দেখুন আপনার সুইচের যেই ফার্স্টের অপশনটা আছে, এইখানে দেখুন প্রথম লাল তারটা দেওয়ার পরে আমরা নিচ দিয়ে আরেকটা লাল তার এনে এল এর সাথে এটাকে কিন্তু যুক্ত করেছি, কারণ এটার ভিতর দিয়ে অটোমেটিক্যালি কোনো লাইন টানা নেই, তার জন্য আমাদেরকে এরকমভাবে টানতে হয়েছে। দেন এইখান থেকে দেখুন এই যে এন লেখা যেই অপশনটা আছে এটা হলো আমাদের কালো তার, এইখান থেকে আমরা কালো তারটা লাগিয়ে দিয়েছি ফার্স্টে, এইখানে আমরা লাগিয়েছি। দেন আরেকটা যে অপশন আছে যে এটা দেখুন, এটা হলো আমাদের আর্থিং, এক্সট্রা একটা আর্থিং তার, এটা চাইলে আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। যদি এরকম ভোল্ট হয় তাহলে সেম এইভাবে কানেকশন দিবেন আমি যেভাবে দেখিয়েছি। দেখুন আমাদের কিন্তু বোর্ডটা এখন মোটামুটি ফিটিং করা শেষ। এখন আমরা এটা দুই সাইডে দুইটা নাট আছে, সেই নাট দুইটা আমরা কিভাবে লাগাবো সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। তো এটাকে ফ্রিজের বোর্ডটাকে একটু উল্টিয়ে এইখানে দেখুন আপনার দোকানের একটা অপশন আছে, এটাকে একটু চারি দেওয়ার পরে আপনার বোর্ডের থেকে ওইটা আলাদা হয়ে যাবে। দেন এইটাকে আপনি যদি বোর্ডের উপরে রাখেন সুন্দরভাবে সাজিয়ে, দেন এইখানে কিন্তু দুইটা স্ক্রুবের অপশন আছে, স্ক্রু দিয়ে আমরা এখানে সুন্দরভাবে টাইট করে দেব। যেহেতু আমার কাছে এখন স্ক্রু নাই আমি আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট ভিডিও বানিয়ে। তো এইখানে একটা স্ক্রু, এইখানে একটা স্ক্রু দিয়ে আপনি টাইট দিয়ে দিবেন, দেন এটাকে আবার উপর থেকে লাগিয়ে দেবেন। ঠিক আছে, যেইভাবে ছিল ওইভাবে একটু জাতা দিয়ে সুন্দরভাবে লাগিয়ে দেবেন। দেন এখন দেখুন আমি আপনাদেরকে এটার লাইনটা দিয়ে দেখাচ্ছি। লাইনটা দেওয়ার পরে দেখুন আমাদের লাইনটা কিন্তু এখানে চলে আসছে। আমার ফোনে একটু এটা দেখাচ্ছে জ্বলতেছে নিপতেছে, বাট এতটা জ্বলতেছে নিপতেছে না। তো এটাকে সুইচটা দেওয়ার পরে আপনি আপনার ফ্রিজের যেই এটা আছে ওইটাকে এই 3 প্লাগের ভিতরে মানে 3 এই অপশনটার ভিতরে লাগিয়ে দিবেন। দেন এটা লাগিয়ে দেওয়ার পরে সুইচ দিলে কিন্তু আপনাদের ওইখানে লাইনটা চলে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।